नमस्कार, मैं हूं सोमनाथ। ब्लैक शॉट में आप सभी का स्वागत करता हूं। आज का ये वीडियो थोड़ा सा स्पेशल है। आज का ये वीडियो पूरा जो है प्रॉपर जो है हैंडलूम हैंड ओवन साड़ीज़ में होने वाला है। आज आया हूं शांतिपुर में। पीछे का बैकग्राउंड देख के पुराना जो ऑडियंस है वो समझ चुके हैं। आज आया हूं सिपको में। इनका जो शोरूम का नाम है द बंगाल क्राफ्ट, जो कि शांतिपुर में है। हैंडलूम साड़ी कई तरीके का होता है। जैसे हमारा अगर इंडिया में वेस्ट बंगाल में अगर देखा जाए तो नदियाँ बहुत फेमस है हैंडलूम में, जैसे शांतिपुर, फुलिया या बहुत सारे काटवा में भी काफ़ी सारे वीडियोस गए या मतलब किए थे। इसके अलावा अगर इंडिया के बाहर में जाते हैं तो जो है आपका बांग्लादेश में भी काफ़ी वीडियो कर चुका हूँ। यहाँ पे मतलब द बंगाल क्राफ्ट में मेरा पुराना ऑलरेडी बहुत सारे 3-4 वीडियोस है, वहाँ पे भी आप देख सकते हैं क्या काम होता है। बेहतरीन से बेहतरीन काम होता है। सिपको के साथ 700 प्लस जो है मतलब टोटल मेंबर्स है। इनमें से बहुत सारे लोग मास्टर वीवर्स हैं। हैंडलूम एक मतलब क्या बोलते हैं, एक इमोशन है। जैसे आप एक हैंडलूम साड़ी खरीद रहे हैं तो मतलब एक जो आर्टिसंस है उनको सपोर्ट कर रहे हैं। जैसे इस टाइम में आके आज मशीन वुवन साड़ीज़ के साथ ये हैंडलूम जो है कंपटीशन करते करते आई थिंक लगभग हमारे यहाँ से विलुप्त ही मतलब होने वाला है। फिलहाल देखा जाए तो हैंडलूम साड़ी बहुत एक रेंज हाई चला जाता है, क्योंकि मैनुअली ये वीव्ड होता है। सारे प्रोसेसिंग सभी जो है मैनुअली होता है। और जो मशीन वीव्ड साड़ी देखेंगे तो उसमें एक डिज़ाइन सेट किया जाता है, उस पर साड़ी का जो आपका ये आता है फैब्रिक्स लगा दिया जाता है, सूता जिसको थ्रेड्स बोलते हैं, और डायरेक्टली प्रोड्यूस हो जाता है एक दिन में, जो कि जहाँ पे 3 से लेकर 30 साड़ी भी प्रोड्यूस हो सकता है। लेकिन अगर आप हैंडलूम साड़ी देखते हैं तो एक साड़ी बनने में कम से कम लगभग मिनिमम जो है 7 दिन से लेकर काफ़ी दिन लग सकता है, और ड्यू टू वर्क के ऊपर। तो ज़्यादा टाइम आपका बर्बाद नहीं करेंगे, डायरेक्टली हम लोग चलते हैं सिपको का CEO सुमन जी, उन्हीं से बाकी सारे जो डिटेल्स है जानते हैं। अगर आपको हमारा वीडियो पसंद आता है तो लाइक, शेयर और सब्सक्राइब करना बिल्कुल भी मत भूलिएगा। तो चलिए बात कराता हूँ सुमन जी से। नमस्ते, मैं सुमन सिंह, शांतिपुर हैंडलूम इनोवेशन प्रोड्यूसर कंपनी लिमिटेड, सिपको का CEO। ये कंपनी अंडर मिनिस्ट्री ऑफ टेक्सटाइल गवर्नमेंट ऑफ इंडिया का सपोर्टेड है। 5 डायरेक्टर और 700 आर्टिसन लेकर ये कंपनी 2019 में स्टार्ट हुआ। हमारा सिपको बेसिकली हैंडलूम में काम करते हैं। तो हम लोग हैंडलूम में कॉटन, सिल्क, तसर, मटका, लिलेन सब तैयार करते हैं। तो जो जो साड़ी है हैंडलूम के हैंडलूम मार्क जाएगा, सिल्क में सिल्क मार्क जाएगा। बेसिकली हम लोग प्योर हैंडलूम प्रोडक्ट तैयार करते हैं। हमारा शोरूम का नाम द बंगाल क्राफ्ट, जो ऑपोजिट बाबला ग्राम पंचायत, दक्षिण कायस्थपाड़ा, शांतिपुर नदिया। चलिए हमारा तरफ से आज अंकिता जी प्रोडक्ट दिखाएंगे। नमस्ते। नमस्कार, हमें अंकिता। जैसे सुमन जी ने बोला कि हमारा साड़ी 540,000 में है, तो हम लोग प्रोडक्ट देखने आने वाले हैं। शुरू करते हैं जी। ये कौन सा फैब्रिक में है सर? ये शांतिपुरी ट्रेडिशनल जो ये जैकार्ड नक्शा होता है ना, वही साड़ी है जी। शांतिपुरी कॉटन के ऊपर बनाया गया है, इसमें नो बीपी जी। There is no BP and this is Shantipuri jacket sari and these have 2 bicolors and stripes on it and funnel. ये भी मलमल कॉटन का है, इसमें भी BP नहीं है, ऑल बॉडी में ऐसे स्ट्राइप है। It has no BP and it's a type of malmal and have 2 types of jari and 2 types of colors. And it has a different types of colors like as 4 to 5 or 9 to 10. And if you can surely. ये शांतिपुरी साड़ी है, इसका साथ BP भी है, इसमें और भी बहुत सारा कलर मिलेगा। फैब्रिक क्या है सर? कॉटन, प्योर कॉटन। Fabric is pure cotton and it has no mix and it has 2 types of colors. And if you want to justify the authenticity of handloom, so you have to check this handloom mark which we will provide to you. And you can justify it through government of apps, Ministry of Textile, Government of India and अभी शांतिपुरी जैकेट साड़ी है, इसके साथ पल्लू में जमदानी वर्क है, छोटा छोटा जमदानी वर्क है, जमदानी बूटा है ना जी, और इसमें कलर बहुत सारा मिलेगा आपको। ओके ओके, दिस इज अ जमदानी, दिस इज द टाइप्स ऑफ जमदानी वर्क्स एंड इट इज आल्सो टाइप्स ऑफ हैंडलूम्स एंड व्हिच ओनली यू कैन फाइंड इन सिपको। ये प्योर 40 काउंट का कॉटन है, इसका बीपी भी है, इसमें सिंगल पीस आता है जी। जैसे आपको ये साड़ी 10 चाहिए तो 10 एक ही जैसे मिलेगा, एक ही जैसा मिलेगा। अच्छा, कोई अलग कलर नहीं मिलेगा ना? ये भी सेम है, इसमें कोई दूसरा कलर आपको नहीं मिलेगा जी।
ये मलमल जामदानी है, इसमें बीपी नहीं है, इसका साथ ब्लाउज पीस भी नहीं है जी। प्योर कॉटन का है, पूरा हाथ से बनाया गया। ये जो डिजाइन है पूरा हाथ से बनाया, जामदानी वर्क, 5.5 meter का है ना जी। It is a jamdani work and it's also a handloom shari and only on find in a Shipko. ये आबिर शारी, ये जो शारी है इसमें 4-5 कलर मिल जाएगा आपको। इसका साथ ब्लाउज पीस भी है और ये पल्लू है, कॉटन है आपका 40 count का। अच्छा 40 काउंट का है ना जी। हैंडलूम वाला, हैंडलूम का सारी है। काउंट ऑफ कॉटन हियर वी कैन फाइंड अ 40 एंड एटलीस्ट 100 काउंट ऑफ 200 काउंट आल्सो प्रोवाइडेड बाय शिपको हियर एंड दिस इज टू ऑफ अ कलर्स लाइक रेनबो, यू कैन सी दैट। ये मोमबत्ती साड़ी है, फुल बॉडी में ऐसे दो बॉर्डर में डिजाइन बनाया गया, फुल हैंडवर्क साड़ी है, इसका साथ बीपी भी है और बहुत सारा कलर भी इसको मिलेगा। It has types of colors and like it's a Mombati shari in our mother tongue and it has 2 stripes with only fabric is cotton and only found in Shipko. So you have to come in our showroom named the Bengal Craft and now I want to show you a handloom work which we will provide and it's amazing shari and it has 2 colors. Let's madhumani shari, jaise madhumani na isme jamdar jacket ka design hai ji, do side mein alag color hai, isme bhi color kya isme jari ka weaving hai ek, ye I think tana ya bana koi ek jari ka hota hai, bana cotton ka hota hai, cotton ka hota hai na, isme variety bhi milega, variety bhi milega। ये क्या 5.5 meter का है या 5 meter या क्या होता है, 6.5 meter का, 6.5 meter विद ब्लाउज पीस के साथ है, इसके ब्लाउज पीस के साथ। ये जामदानी वर्क, ये पल्लू है, फुल बॉडी में ऐसे टाइप रहेगा, प्योर कॉटन का है, 60 count का है, इसका साथ बॉर्डर में इक्कत भी है, इक्कत वीविंग है ना जी जी। ये बॉर्डर का साथ जो है ना, ये देखिए ब्लैक इधर तक नहीं आया जी, दोनों बॉर्डर में जामदानी वर्क जी, इसमें भी कलर वैरायटी है। ओके, we are not showing too much colors because for this video and now it's also a handloom shari, star box, full pure cotton, star box na, yes sari ka naam hai star box, ha ha, kyunki box iske yahan pe dikh raha hai, yahan pe pura ji, iska sath blouse piece bhi hai aur isme color variety milega ji। You can find the bp with it and it's also a handloom shari and which have star boxes on those types of sarees and full body, okay, and it also have some works, okay, malmal jamdani, isme blouse piece nahi hota hai lekin abhi jo hum bana rahi hai iska sath blouse piece bhi aayega। Ye weaving hai ya print hai, ye pura weaving hai, ye jo design hai pura haath se banaya gaya, haath se banaya gaya na ji ji। Tissue jamdani hai ji, ye jo design hai pura haath se banaya gaya, aur iske blouse piece bhi hai, बॉडी में जो बीच में जो है जरी है, दोनों साइड में कॉटन है जी, और ये जो डिजाइन बनाया गया पूरा हाथ से बनाया गया, हाथ से बनाया गया। ये साड़ी भैया कितना दिन लगता है ये बनाने में, क्योंकि ये पूरा हैंड वुवन है जी, ये जी। बनाने के लिए कम से कम 7 days, 7 days 7 দিন ব্যাপী সময় লাগে এই শাড়িটা বানাতে এবং দুধিয়াকেই দেখতে পাচ্ছি আমরা কটনের কাজ রয়েছে এবং প্রত্যেকটা যে ছোট ছোট বিটগুলো দেখতে পাচ্ছি কাজগুলো টোটালটাই কিন্তু আমাদের হাতে বুনে কাজগুলো করতে হয় জি। এই শাড়িটার নাম হয় নাইনা, নাইনা আচ্ছা, এই ফোরসেপ্ট কা কাম হে, ফোরসেপ্ট কা জি জি, ইসমে ব্লাউজ পিস মিলেগা, কালার ভি আপকো মিল জায়েগা জি, বিভিন্ন ধরনের কালার আপনারা এখানে পাবেন এবং হচ্ছে এখানে বিভিন্ন রকম দেখুন একদম কাজটা কিন্তু সুতোর মানে হ্যান্ডমেড, এখানে কোনো মেশিনারি কাজ নেই এবং বিভিন্ন টাইপস এর কালারে কাস্টমাইজড ভাবে আপনারা এটা পেয়ে যাবেন। এই শাড়িটার নাম হে ক্রস বক্স, ক্রস বক্স, এই ফুল বডি মে যে ডিজাইন হে না, এই ফুল বডি মে ডিজাইন রহেগা জি, দোনো বর্ডার মে ভি ডিজাইন হে, ব্লাউজ পিস প্লেন রহেগা জি, উসকে সাথ এ পल्लू হে, পल्लू আয়েগা, ইসমে কালার ভ্যারাইটি মিলেগা, মিলেগা। ইয়ে ভি ওয়ার্ক কা হে, উইভিং হে
जी, यहाँ पर जितना सारा प्रोडक्ट है सबके सभी वीविंग है, हैंड से बनाया गया है, कोई मशीन वर्क नहीं है जी। আপনারা এখানে যত রকমের শাড়ি দেখতে পাচ্ছেন সবকটাই কিন্তু আমরা হাতে বুনেই কাজগুলো করি এবং কোনোটাই মেশিনারি নয়। স্পেশালি এই শাড়িটার আপনারা বিভিন্ন রকমের কালার পাবেন এবং দেখছেন পুরোটা বডিটাতেই কিন্তু এরকম ক্রস বক্স টাইপের বিভিন্ন রকমের কিন্তু কালার আমরা দেখতে পাবো এবং কাজও দেখতে পাবো। মাসরাইজড কটন কে উপর বানায়া গয়া, উসে ব্লাউজ পিস ভি হে, এ পल्लু হে, ফুল বডি মে এসা ডিজাইন রহেগা, পুরো হাত সে বানায়া গয়া, ইসমে ভি বহুত সারা কালার মিলেগা। এই আঁচলটাতে আমরা বিভিন্ন রকমের কিন্তু কপার জরির কাজগুলো দেখতে পাবো এবং এগুলো কিন্তু পুরোটাই হাতে বোনা, কোনোটাই কিন্তু মেশিনারি নয়। এখানে আপনারা বিভিন্ন রকমের কালার চয়েস করতেই পারবেন এবং পুরোটাই কাস্টমাইজড। क्योंकि एक वीडियो का एक लिमिटेशन होता है, बिकॉज एक वीडियो में अगर सारा कलर्स अगर शो करेंगे तो आपको ज़्यादा से ज़्यादा आपको प्रोडक्ट नहीं दिखा पाएंगे, तो ये आपको जानते ही हैं। जस्ट आपको सैम्पल वाइज कुछ दिखा रहे हैं साड़ीज़, जो कि आज का रेंज है 500 to 14,000 ना भैया जी। এবং হ্যান্ডলুম শাড়ির কোনো রকম যেহেতু কোনো সীমা থাকে না, কোনো রকম ভাবে কোনো দামের কোনো সীমা থাকে না, তাই আমরা এখানে শুধুমাত্র 500 থেকে 14,000 এর মধ্যে বিভিন্ন শাড়িগুলো দেখাচ্ছি। লেকিন আগার আপ লোগ কোই শাড়ি বানানা চাহতে হ্যায় তো আপ লাখো কা ভি অর্ডার দে সকতে হ্যায়, আপ বানা কে দে সকতে হ্যায়, কিউকি আপকে পাস মাস্টার উইভার্স ইতনে সারে হ্যায়, ইয়ে ইনকা প্লাস পয়েন্ট হ্যায় জি। ইয়ে জামদানি ওয়ার্ক হ্যায় জি, পल्लু হ্যায়, বডি ইয়ে রহেগা, ইসমে ভি ব্লাউজ পিস রহেগা, হুম, ইসমে বহুত সারা কালার ভি মিলেগা আপকো জি। এখানে আপনারা বিভিন্ন ধরনের কালার অপশনস পাবেন এবং তার সাথে সাথে কিন্তু কাজগুলো নিজেদের মতো কাস্টমাইজও করে নিতে পারেন, তাই না? একদম একদম। যেহেতু এখানে আমরা 500 থেকে 15,000 to 14,000 এর রেঞ্জের মধ্যে শাড়িগুলো দেখাচ্ছি, শুধুমাত্র সেটাই নয়, আপনি যদি চান আপনার কাস্টমাইজ অনুযায়ী আমরা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু শাড়ি পাঠাতে পারবো এবং সেটা বিভিন্ন রেঞ্জের উপর দাঁড়িয়ে। भैया क्या सीओडी अभी पॉसिबल हो सकता है या कि आपको एडवांस पेमेंट ही हो सकता है? नहीं, हम लोग से एडवांस पेमेंट। अच्छा अच्छा, सीओडी पॉसिबल नहीं है अभी जी। क्या आप सिंगल साड़ीज भी सेल करते हैं? जी, सिंगल भी सेल करते हैं। अच्छा, ये है दोनों बॉर्डर में जो टेम्पल है, हाथ से बनाया गया, बॉडी का डिजाइन है, पल्लू है, इसका साथ भी ब्लाउज पीस रहेगा, ये प्योर मर्सराइज कॉटन के साथ बनाया। मर्सराइज कॉटन है ना, जो कॉटन का जो प्योर होता है, मतलब बेस्ट क्वालिटी वाला है जी। कलर्स आएंगे? हाँ, इसमें कलर मिलेगा जी। এখানে আপনারা বিভিন্ন ধরনের কালার পাবেন এবং কাজগুলো এটা একটা স্ট্রাইপের বর্ডারের মধ্যে বিভিন্ন ধরনের, দেখুন একটা কাজের মধ্যে আমরা আরো ছোট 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 অনেকগুলো কাজ পাচ্ছি, অনেক রকম কালার পাবো এবং তার সাথে সাথে আরেকটা নতুন শাড়ি দেখে নেব। सेम डिजाइन रहेगा, ये जरी के साथ आएगा, वो कॉटन ये कॉपर जरी के साथ है, यहां पे बहुत सारा कलर आपको मिल जाएगा, मिल जाएंगे सभी साड़ी में, इतना शानदार रहेगा, ये प्योर मर्सराइज कॉटन का जी। क्वालिटी सेम है, डिजाइन चेंज हो गया, इसमें पल्लू वो है, ये बॉडी आएगा और दोनों बॉर्डर में ऐसा डिजाइन आएगा। वाह, আমরা বর্ডারের ডিজাইনগুলো একটু ভালো করে দেখিয়ে নিই। আর এখানে যে কালারগুলো পাচ্ছি, এই কালার ছাড়াও কিন্তু আমরা আপনাদের কাস্টমাইজ অনুযায়ী কালারগুলো দিতে পারবো এবং বিভিন্ন রকমের সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো কপার জরির ওপরও আপনারা দেখতে পাবেন এবং পুরোটাই কিন্তু হ্যান্ডমেড, কোনো এখানে কিন্তু কোনো মেশিনারির কোনো বিষয় নেই। এই জামদানি ওয়ার্ক হে, যে পल्लू হে, বডি এ আয়েগা, ইসমে ব্লাউজ পিস রহেগা আর ইসমে কালার ভ্যারাইটি ভি বহুত সারা মিলেগা, মর্সরাইজ কটন কা সারি হে জি। আচ্ছা, এটা হচ্ছে আঁচলের জায়গাটা এবং এখানে বিভিন্ন রকমের কালার আপনারা পাবেন, এটা বডিতে যাচ্ছে, বডিতে খুব সুন্দর, একদম হাতে বোনা আমাদের এই কাজগুলো। আমরা হাতের কাজকে ভীষণভাবে সমর্থন করি, হ্যান্ডলুমটাকে সমর্থন করি এবং আমরা 700 জন মানুষ একসঙ্গে এখানে কাজ করছি, যার জন্য আপনারা এখানে একটা অথেন্টিসিটি পাবেন এবং তার জন্য অবশ্যই আসতে হবে আপনাদের বাবলা গ্রাম পঞ্চায়েতের ঠিক বিপরীতে আমাদের শোরুম দ্য বেঙ্গল ক্রাফটে। जमदनी वर्क है जी, ये पल्लू है, ये बॉडी है, ये 100 count का कॉटन का है, इसमें भी आपको कलर वैरायटी मिलेगा जी। এখানে আপনাদের অনেক রকমের কালার ভ্যারাইটি আপনারা পাবেন এবং হচ্ছে এটা 100 কটনের যে ভ্যারাইটির যে কাউন্টের যে কটন সেটা দিয়ে টোটাল হাতে বোনা হয়েছে এবং এটা আঁচলের জায়গা এবং এটা বডির জায়গা। এ ভি জামদানি শাড়ি হে, ইসমে ব্লাউজ পিস নেই হে। ক্যা রেঞ্জ চল রহা হে স্যার? अभी तक 2000 के अंदर ही है। अंदर ही है ना जी, इसके बाद हम जाएंगे 2000 के ऊपर, कुछ प्रीमियम साड़ी देख लेंगे जी सर जी। एकदम देखने पल्लू है सर, ये बॉडी है जी, दोनों पल्लू और शुरू और शेष में डिजाइन जो है, हाँ बिल्कुल एक जैसा है। इसमें भी आपको कलर वैरायटी मिलेगा, 100 count का कॉटन का है जी, इसका कलर भी गारंटी है।
আমরা প্রত্যেকটা শাড়ির কালার গ্যারান্টি দিচ্ছি, কারণ আমরা এখানে যে শাড়িগুলো দেখাচ্ছি টোটালটাই হাতে বোনা। এবং দেখানো যাক যে এখানে আমাদের শুরুতে যে কাজটা রয়েছে আমরা কিন্তু এখানেও সে একই কাজটা পাবো, এবং বডিটাও কিন্তু খুব সোবার একটা হালকা কাজের উপর দেওয়া আছে। ये पल्लू है, इसमें ब्लाउज पीस रहेगा, मॉइस्चराइज्ड कॉटन के ऊपर बनाया गया है, इसमें भी कलर मिलेगा। फैब्रिक क्या है सर? प्योर कॉटन, अभी कॉटन पे ही चल रहा है ना जी। হ্যাঁ, আমরা কটনের ওপরে এখন দেখাচ্ছি যে বিভিন্ন রকম রেঞ্জের ওপরে। আচ্ছা, এখানে একটা হচ্ছে টেম্পল ওয়ার্ক রয়েছে, খুব সুন্দর। আচ্ছা, এখানে তার সঙ্গে সঙ্গে পাটটাও আমরা দেখাতে পারছি। এই রাগা শাড়ি হে জি, মতলব ইসমে তানা জো হে ও জরি কা হে আর উইভিং মে জো হে ও কটন হে, 100 কাউন্ট কা কটন। মুড় কে কাটেগা নাহি না জি, জরি জো এগার ভাঁজ করে রাখতা হে কেসা কোই ইস্যু নাহি আয়েগা না? নাহি নাহি জি না। আমরা আমি দেখিয়ে দিচ্ছি এখানে, এই যে আমি এখানে ঘড়িটা দিয়ে টাচ করছি, কিন্তু আমরা কোনো রকম ভাবে কিন্তু সুতো ওঠার যে চান্সটা সেটা নেই। টোটাল যে বেসটা আমরা বলি শাড়ি সেটা পুরোটাই কটন, এবং তার উপর যে টানাটা রয়েছে সেটা কিন্তু জরির উপরে, যার জন্য একটা খুব গ্লসি কিন্তু সুন্দর একটা লুক দিয়েছে, যেটা আপনারা বিভিন্ন জায়গায় গেলে পড়তে পারবেন। এই জামদানি শাড়ি এ পल्लू है, दोनों बॉर्डर में ऐसा डिजाइन रहेगा, ये जो बॉर्डर है इसमें डिजाइन है, बीच में भी डिजाइन है, इसके साथ ब्लाउज पीस है और कलर भी बहुत सारा इसको मिलेगा। ये मर्सराइज्ड कॉटन का है जी, এটা মার্সারাইজড কটনের আছে, এবং এই টোটাল যে আঁচলের পোর্শনটা খুব সুন্দর হেভি ওয়ার্ক করা আছে, পুরোটাই কিন্তু হাতে বোনা। আচ্ছা, তার আগে আমি একটা জিনিস দেখিয়ে দিই। আই ওয়ান্ট টু শো দ্যাট হ্যান্ডলুম ওয়ার্ক, যেহেতু আমরা হ্যান্ডলুমের ওপরে এখনও কাজগুলো দেখাচ্ছি, তাই এই হ্যান্ডলুম ওয়ার্কটা আপনাদের দেখিয়ে দিই। আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মিনিস্ট্রি অফ টেক্সটাইলের সঙ্গে যুক্ত, এবং আপনারা এদের অথেন্টিসিটি কিন্তু দেখে নিতে পারবেন। জামদানি শাড়ি হে জো ডিজাইন হে পুরো হাতে বানায়া গয়া, দেখ সকতে কিতনা বারিক কাম একদম পুরো জি। এ মাসরাইজ কটন কে উপর হে, ইসকা মাসরাইজ কটন কে রহেগা অর কালার ভি মিলেগা জি। এগুলো আপনারা বিভিন্ন রকমের কালার পাবেন, এবং দেখুন খুব একটা চাপা কাজ, এবং চাপা কাজটা কোনোটাই কিন্তু মেশিনের নয়। আমি কাজটা একটু সুন্দর করে দেখিয়ে দিই, টোটালটাই কিন্তু হাতে বুনে, এবং এখানেও কিন্তু ঘষা দিচ্ছি, কোনো রকম ভাবেই কিন্তু কোনো কটনটা ওঠার কোনো চান্স নেই। আর এটা বিভিন্ন রকমের কালার রেঞ্জের মধ্যে আপনারা পাবেন। এটা শান্তিপুরি শাড়ি হে জি, এ পিওর কটন কা হে, ইসকা সাথ রেশম সিল্ক কা ভি কুছ ডিজাইন বানায়া গয়া হে, জেসে থোড়া আগার আপ ক্যামেরা ইধার আগে লায়েঙ্গে তো দেখ পায়েগে। এ জো ডিজাইন হে ইয়া পর সিল্ক হে। আচ্ছা, এ সামনে পल्लू হে, বর্ডার হে, বিচ বডি ওয়াইজাই হে জি, ইসমে ব্লাউজ পিস ভি হে। এখানে আমরা ব্লাউজ পিস দেখতে পাবো, তার সাথে সাথে সিল্কের কিছু কাজ আমরা এখানে দেখতে পাবো। এটা হাতে যদি উঠি আমি দেখাই আপনাদের, তাহলে আপনারা দেখতে পাবেন সঙ্গে সঙ্গে কিন্তু এখানে কিন্তু ফেব্রিকেরও কিছু কাজ আছে। ये जमदानी साड़ी है जी, फुल बॉडी में ऐसे डिजाइन है, ये पल्लू है, इसका साथ ब्लाउज पीस रहेगा और कलर वैरायटी भी आपको मिलेगा। এখানে আপনারা বিভিন্ন রকমের কালার ভ্যারাইটি পাবেন, তার সাথে সাথে এই যে আঁচলে বিভিন্ন সুন্দর একটা কিন্তু কাজ আছে, এবং ঠাসা কাজ যেটাকে বলে আপনারা দেখতে পাচ্ছেন, এবং কালারগুলো বিভিন্ন রকম ভাবে পাবেন, টোটালটাই কিন্তু ফেব্রিকটা হাতে বোনা। এ পিওর 100 কাউন্ট কা কটন কা শাড়ি হে জি, जो हम लोग बोल रहे थे ना, हमारे पास इंडिया हैंडलूम ब्रांड सर्टिफिकेट है, उसका लोगो है, ये जो सारी है इसमें आपको ISB प्रोडक्ट है ये। अच्छा, लोगो भी मिलेगा। এই শাড়িটা যখন আপনারা ব্যবহার করবেন, ISB-র যে লোগোটা রয়েছে সেটা আপনারা দেখে নিতে পারেন তার অথেন্টিসিটি, এবং এই যে কালারগুলো দেখছেন, এই কালারগুলো কিন্তু বিভিন্ন রকম ভাবে আপনারা কাস্টমাইজড করে নিতে পারবেন। এই যে শাড়ি হে, ওয়াও, শাড়িটার নাম হে রাশমণি, রাশমণি, রানী রাশমণি। হ্যাঁ, এ পल्लू হে, ফুল বর্ডার মে বডি মে এসে ডিজাইন হে জি, ব্লাউজ পিস প্লেন রহেগা, ইসমে ভি কালার ভ্যারাইটি মিলেগা। এটাকে আমরা রানী রাশমণি শাড়ি বলে থাকি মূলত। এখানে দেখুন খুব সুন্দর কিন্তু বিভিন্ন ধরনের হাতে বোনা কাজগুলো আমরা দেখতে পাবো। এখানে একরকম দেখতে পাচ্ছি, একটা আঁচলের মধ্যে কিন্তু দু রকম ভাবে আমরা কাজগুলোকে দেখতে পাচ্ছি। এখানে কিছুটা স্পেস রয়েছে, তার কাজগুলো আরেক রকম আর এখানকার আরেক রকম। এটা তো যাচ্ছে বডিতে। ওয়াও, ये ডুয়াল টোন में ये कौन सा यूज हुआ है इसमें फैब्रिक? ये आपका टिशू कॉटन जमदानी साड़ी। अच्छा, मतलब इसमें टिशू भी है, कॉटन भी है। अच्छा, इसमें ब्लाउज पीस है, कलर वैरायटी मिलेगा। ये पल्लू है, ये बॉडी है। এটাকে আমরা মূলত টিস্যু কটন জামদানি বলছি। আর তার সাথে সাথে দেখুন এই যে আঁচলের যে জায়গাটা, আঁচলের জায়গাটাতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, এবং তার সাথে সাথে একটা গ্লসি কিন্তু লুকও দিচ্ছে।
यह मलमल जामदानी, इसमें ब्लाउज पीस नहीं रहेगा, 100 काउंट का जो कॉटन होता है उसी का साड़ी है, इसमें कलर वैरायटी मिलेगा जी। 5.5 मीटर का है ना? হ্যাঁ, 5.5 মিটারের মধ্যে আসবে এবং 100 কটনের যে কাউন্ট যে রয়েছে সেটাতে আমরা পুরো শাড়িটাকে দেখতে পাবো। এখানে এগুলো কালারগুলো প্রত্যেকটাই কিন্তু ভীষণভাবে কাস্টমাইজড। এ পোস্ট শেপড वाला साड़ी जो জামদানি ওয়ার্ক है, এই পোস্ট শেপ जो होता है उसी का बनाया गया, इसमें कलर वैरायटी है और इसका साथ ब्लाउज पीस भी है जी। আপনারা এটার সাথে ব্লাউজ পিস পাবেন এবং আপনাদের বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমরা এক পিস শাড়িকেও কিন্তু ডেলিভারি করতে পারবো, কিন্তু কোনো রকমভাবে সিওডি আমাদের এখানে অ্যাভেলেবেল নেই। নো সিওডি ইজ অ্যাভেলেবেল হেয়ার, বাট আমরা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে শাড়িটা কিন্তু দিতে পারবো। আচ্ছা, আমি এই শাড়িটা কিন্তু পরে রয়েছি মূলত, এই সেম শাড়িটা কিন্তু ব্ল্যাক কালারের ওপরে আমি পরে রয়েছি এই মুহূর্তে। আর হচ্ছে এখানে আপনারা আবার ভালো করে শাড়িটা দেখে নিন, এই একটা আঁচলের মধ্যে কিন্তু এইখানে বড় বড় করে যে মাছের যে কাজটা এবং টোটাল কাজটা কিন্তু সুতোর। আপনারা আমিও পরে রয়েছি দেখতে পাচ্ছেন, সেটা একবার দেখিয়ে দিই। আর তার সাথে সাথে এরকম কালার কিন্তু আপনারা আরও অনেক অনেক পেয়ে যাবেন। और बाना में कॉटन है, ये जो है बॉडी है, दोनों बॉर्डर ये है, इसमें ब्लाउज पीस मिलेगा, ये पल्लू है, इसमें भी कलर मिलेगा। काम देख सकते हैं, पूरा हैंड वीविंग है जी, पूरा हैंड वीविंग जी। মূলত অনেক সময় হয় কি যে হ্যান্ড উইভিং এর মধ্যে একটু গ্লসি আইটেম আমরা চাই, অনেকেরই কাস্টমাইজ থাকে, তো তাদের জন্য এই রাগা বেনারসিটা যেটা রয়েছে হ্যান্ডলুমের ওপরে, এটা আপনারা যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন এবং এটার বিভিন্ন রকম কাজ হবে। আমি একটু পাড়ের জায়গাটা দেখিয়ে দিই, পাড়টা হয়তো অনেক সময় লাইটের জন্য নাও বোঝা যেতে পারে, কিন্তু এখানে একদম ঠাসা কিছু কাজ রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। এবং এই যে দুটো কালার, অর্থাৎ আঁচলের জায়গাটা এবং বডির জায়গাটা, এটা কিন্তু দুরকমভাবে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। আমি তো জিতনা শাড়ি দেখাযা এ সব 2000 কি আন্দার হে জি। আবি আম দেখায়েগে লিলিয়ান কা শাড়ি জি। এতক্ষণ আমরা যে শাড়িগুলো দেখালাম সেগুলো সবগুলোই কিন্তু 2000 এর মধ্যে, এবার আমরা লিনেনের যে আইটেম গুলো রয়েছে সেখানে আসছি। এই জামদানি ওয়ার্ক হে জি, পিওর লিলিয়ান হে, জো জয়শ্রী ব্র্যান্ড জো এক নাম্বার 1 কোয়ালিটি কা হে, এ উসি জয়শ্রী ব্র্যান্ড লিলিয়ান वाला শাড়ি হে, ইসমে ব্লাউজ পিস মিলেগা আর কালার ভি মিলেগা। এটা একটা একদম জয়শ্রী ব্র্যান্ড, যেটা আমরা সচরাচর সবাই জানি সেই ব্র্যান্ডেরই শাড়িটা, এবং এখানে যে কাজটা রয়েছে পুরোটাই কিন্তু আপনার জামদানির উপরে। 80 কাউন্ট জয়শ্রী ব্র্যান্ড দিলেন জি। কি ইসমে কালার আয়েগা ভাইয়া জি? বুটা কা ভি কালার চেঞ্জ হো জায়েগা? হ্যাঁ, বুটা মে ভি চেঞ্জ হোগা। আচ্ছা ঠিক, এ ভি লিলেন কা হে, দুসরা ডিজাইন। ওয়াও, জো পল্লু হে ইয়ে, ইসমে জামদানি ওয়ার্ক হে, बीच में देखिए यहाँ पर एक चेन जैसा बनाया गया, ये भी जामदानी वर्क की जैसा ही है जी। जो फोर्थ स्टेप हम बोल रहे थे, ये फोर्थ स्टेप का काम है, इसमें भी कलर मिलेगा और इसमें ब्लाउज पीस भी है। लिलियन का साड़ी है जी, ये भी लिलियन का साड़ी है, बॉडी में जामदानी वर्क है, 80 काउंट जयश्री ब्रांड लिलियन साड़ी है जी। पल्लू है, इसमें ब्लाउज पीस रहेगा और कलर वैरायटी भी मिलेगा। এখানে আমরা কালারের বিভিন্ন অপশনস কিন্তু পাবো, যেমন আমরা চাই সেরকমই পেয়ে যাব। তার সাথে সাথে এখানে যে ওয়ার্কটা করা আছে টোটালটাই হচ্ছে জামদানির ওপরে, আর হচ্ছে জয়শ্রী ব্র্যান্ডের যে 80 কাউন্টটা রয়েছে সেটা আপনারা সচরাচর জানেন, সেটা দিয়ে কিন্তু টোটাল শাড়িটা আমরা করেছি। ওয়াও, এ কটন কি সাথ মুডাল সিল্ক, মুডাল সিল্ক কা না, কটন উইথ মুডাল, এ কটন কি সাথ মুডাল সিল্ক হ্যায়। আচ্ছা, और जामदानी वर्क है, बॉडी में ऐसा डिजाइन रहेगा, इसमें कलर वैरायटी मिलेगा और इसमें भी ब्लाउज पीस है जी। এখানেও আপনারা ব্লাউজ পিস পাবেন, এবং সবকটা শাড়ির ক্ষেত্রে আমরা যে ক্ষেত্রে আমরা হচ্ছে ব্লাউজ পিস পাবো আমরা বলেই দিচ্ছি, আবার কিছু কিছু শাড়ির ক্ষেত্রে হয়তো আমরা ব্লাউজ পিস পাবো না, সেগুলো কিন্তু আমরা মেনশন করে দিচ্ছি। এখানেও আপনারা বিভিন্ন রকমের কালার অপশনস পাবেন, এবং আঁচলটাতে কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক আছে, টোটালটাই কিন্তু হ্যান্ডমেড। ये भी जमदानी साड़ी है, जैसे अभी तक जितना साड़ी देखा है उसमें से इसमें जो डिजाइन है एकदम छोटा छोटा डिजाइन है, इसमें बहुत मेहनत करना पड़ता है जी। एक साड़ी बनाने के लिए जैसे ये साड़ी अगर हम बनाएंगे कम से कम 1.5 महीना लगेगा। अच्छा, इसमें कलर वैरायटी मिलेगा, फुल साड़ी जमदानी वर्क, इसमें भी ब्लाउज पीस रहेगा जी।
টোটাল শাড়িটাকে একবার দেখাই যে সুন্দর আঁচলের জায়গাটাতে কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা রয়েছে টোটাল শাড়িটা। আর এখানেও আমাদের বডির কাজটাতেও কিন্তু একইভাবে খুব সুন্দর ছোট ছোট বুটি দিয়ে কাজগুলো করা রয়েছে, টোটালটাই হ্যান্ডমেড এবং কোনোটাতেই মেশিনারি নয় সঙ্গে সঙ্গে বলে রাখি। এবং আর একটা কথা বলতেই হয় যে এই যে শাড়িগুলো তৈরি করতে অসম্ভব পরিশ্রম করতে হয় এবং প্রায় দেড় মাস সময় লাগে আমাদের এই রকম একটা শাড়ি তৈরি করতে। क्वालिटी सेम है, डिजाइन चेंज होगा इसमें जी। इसमें भी आपको कलर वैरायटी मिलेगा, ब्लाउज पीस रहेगा। ये 100 काउंट का कॉटन जो होता है उसी का साड़ी है जी। 100 কাউন্ট কটনের যে শাড়িটা এবং এখানে কিন্তু আঁচলের যে জায়গাটা দেখাচ্ছে একটা ঠাসা কাজ রয়েছে এবং প্রত্যেকটাই কিন্তু হ্যান্ডমেড, এখানে কোনো মেশিনারির জায়গা নেই। আমি আবারও একটু আমাদের এই হ্যান্ডলুম মার্কটা সম্বন্ধে একটু দেখিয়ে দিই। এই যে হ্যান্ডলুম মার্কটা আমরা দেখাচ্ছি টোটাল প্রত্যেকটা শাড়ির সঙ্গে আমরা কিন্তু এই হ্যান্ডলুম মার্কের যে অথেন্টিসিটিটা সেটা আপনাদেরকে প্রোভাইড করব, সেটা অল ওভার ইন্ডিয়াতেই এবং আপনারাও কিন্তু সেটা দেখে নিতে পারবেন। সেম কোয়ালিটি মতলব 100 কাউন্ট কা কটন হে। ये जमदानी पल्लू है, फुल बॉडी में से जमदानी है, जो दोनों बॉर्डर है इसमें भी जमदानी वर्क है। ये भी बनाने के लिए कम से कम डेढ़ महीना लगता है जी। इसको थोड़ा आईएसओ में चेंज कर लेता हूँ। हाँ जी, वाओ, देख सकते हैं আমরা যে শাড়িটা এই মুহূর্তে দেখছি বা পরবর্তীতে আর একটা শাড়ি দেখতে চলেছি, দুটো শাড়ি কিন্তু ইন্ডিয়ান যে হ্যান্ডলুম ব্র্যান্ড রয়েছে সেইটা ব্র্যান্ডেরই শাড়ি এবং আমরা এই লোগোটা আপনাদের এখানে শো করছি, আপনারা ভালো করে দেখে নিন এবং এর অথেন্টিসিটি কিন্তু আপনারা নিজেরাই যাচাই করে নিতে পারবেন। এবি জামদানি ওয়ার্ক হে, জো আইএসবি শাড়ি বল রহে থে হাম লোগ, এ আইএসবি শাড়ি হে, এ পল্লু হে, ফুল বডি মে দেখিয়ে ডিজাইন হে, এ দো বর্ডার মে ভি ডিজাইন হে, ফুল শাড়ি মে এসে ডিজাইন রহেগা, ইসমে ভি কালার ভ্যারাইটি হে, এ 100 কাউন্ট কা কটন হে উইথ সিল্ক হে। আমরা যে শাড়িগুলো এখন দেখাচ্ছি সেগুলো সবই কিন্তু ইন্ডিয়ান হ্যান্ডলুম ব্র্যান্ডের ওপর তৈরি এবং লোগোটাও কিন্তু আপনাদের আমরা দেখাচ্ছি এবং তার জন্য অবশ্যই আপনাদের আসতে হবে শিবকোতে। নেক্সট কি দেখা রে স্যার? अभी हम दिखाएंगे सिल्क का साड़ी। अच्छा सिल्क में ना, ठीक है सर, चलिए सिल्क दिखाते हैं। अच्छा सिल्क के प्राइस টা আমরা একটু বলে দিই। क्या रेंज में आप दिखा रहे हैं सिल्क सर? सिल्क है 4000 के ऊपर स्टार्टिंग है। अच्छा 4000 से ऊपर स्टार्टिंग है। एंड कॉटन मिक्स है, मतलब 50% सिल्क 50% कॉटन। अच्छा मतलब इस सिल्क मार्क में यहाँ पे नहीं दे सकते हैं, इसमें नहीं दे सकते हैं। जो है जितना अभी देखाएंगे उसके सबको 4000 এর উপরে এই শাড়িটার হচ্ছে মূলত প্রাইস আমরা রয়েছে এবং আমরা এক্স্যাক্ট কোন শাড়ির দামগুলো আপনাদেরকে বলছি না কারণ প্রত্যেকটা আইটেম বিভিন্ন রকম রেঞ্জের উপর যাচ্ছে। আপনারা আসুন ভিজিট করুন আর সব শাড়ির আমরা অনেক অনেক কালার হয়তো রাখছি আমাদের স্টকে কিন্তু আপনাদের সেটা শো করাতে পারছি না, নইলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। বাহ, এ পিওর সিল্ক কা শাড়ি হে, যে বর্ডার হে জি, এ আপকা টেস্টেড জরি, মতলব এ কালার ভি নেই জায়েগা। इसमें ब्लाउज पीस भी है, कलर अवेलेबल है, मतलब दूसरा कलर भी आपको मिल जाएगा। এখানে আপনাদের বিভিন্ন রকমের কালার আপনারা পাবেন এবং যে কালার মানে সুন্দর একটা ভীষণ একটা গ্লসি যে লুক সেটাও কিন্তু আপনারা পাবেন। দেখুন দুটো কালার কিন্তু আলাদা। ये जो साड़ी है प्योर सिल्क है, मतलब इसमें ताना जो है तसर का है और बॉर्डर में जो डिजाइन है ये मलबरी सिल्क का है, मलबरी सिल्क। ये पल्लू है, ये बॉडी है, इसमें भी बहुत सारा कलर वैरायटी आपको मिलेगा जी। और ब्लाउज पीस भी इसमें है और इसमें आपको সিল্ক মার্ক ভি মিলেগা। আচ্ছা এই যে সিল্ক মার্কটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে শাড়িটা আমরা দেখছি এবং টোটালটাই যে তার যে একটা অথেন্টিসিটি রয়েছে সেটা আপনাদেরকে আগে যাচাই করতে হবে, সেটার জন্য যে সিল্ক মার্ক আপনাদের লোগোটা আমরা দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিলাম। এ মলবারি সিল্ক এর সাথে মটকা মিক্স হে, মতলব পিওর সিল্ক হে ইয়ে, উইথ দিস ইজ এলিগেন্ট একদম। জো টেস্টেড জরি হে, এ জামদানি ওয়ার্ক হে, ইসমে ব্লাউজ পিস রহেগা আর কালার ভ্যারাইটি ভি আপকো মিলেগা। এখানে আপনারা বিভিন্ন ধরনের কালার অপশনস পাবেন এবং এই যে জরির যে জায়গাটা দেখুন কন্ট্রাস্টটা ভীষণ সুন্দর, এটা কিন্তু আপনারা কাস্টমাইজ পাবেন, অর্থাৎ আপনারা যে কালারটা চয়েস করবেন সেটা পাবেন জি। এবি পিওর সিল্ক মে আয়েগা, তসর জি। এখানে কোনো মিক্স অপশন নেই, এটা পুরোটাই পিওর সিল্কের ওপর রয়েছে এবং দুটো কালারও আপনারা দেখতে পাচ্ছেন অপশনস, এটা আপনাদের কাস্টমাইজড অনুযায়ী হবে। এবং দেখিয়ে দিই এখানে আরেকটা কথা মাঝখানে, যে এই যে সিল্ক মার্কটা আমরা দেখাচ্ছি এগুলো শুধুমাত্র পিওর যে সিল্ক শাড়িগুলো রয়েছে সেগুলোর জন্য। ওয়াও, এবি সিল্ক কা শাড়ি হে, ইসকা সব জামদানি ওয়ার্ক হে, ব্লাউজ পিস রহেগা, বর্ডার মে ভি ডিজাইন রহেগা, फुल बॉडी में एक छोटा सा डिजाइन जैसे मतलब दाबा का जो कोड है उस टाइप का कुछ डिजाइन है जी।
দাবার কোডের যে খেলার দাবা খেলার যে কোডটা রয়েছে সেটার মতো ছোট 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 বক্সের মতো কাজ আমরা এখানে দেখতে পাচ্ছি। আর যে এই ওয়ার্কগুলো যেগুলো দেখতে পাচ্ছি টোটালটি কিন্তু জামদানি ওয়ার্ক, এবং তার সাথে সাথে টোটাল শাড়িটা কিন্তু আমরা এখানে যে পারে যে জায়গাটা সেটাও কিন্তু আলাদা একটা ওয়ার্ক দেখতে পাচ্ছি। এবি পিওর সিল্ক মে আয়েগা, এ টেস্টেড জরি কা বর্ডার হে, এ মটকা সিল্ক কা বডি হে, আর ইয়ে হ্যায় পল্লু, ইসমে ভি ব্লাউজ পিস রহেগা, আর আপকা কালার বহুত সারা মিলেগা ইসমে। এখানেও আমরা প্রচুর পরিমাণে হচ্ছে কালার অপশনস পাচ্ছি এবং পিওর সিল্ক এর উপর জিনিসটা। আজকা লাস্ট প্রোডাক্ট হে ইয়ে এ জো হ্যায় পিওর সিল্ক মে আয়েগা জি, জামদানি ওয়ার্ক হে পল্লু, আর বডি মে হ্যায় আপকা গিনি ইয়ে দেখিয়ে জি, আর ফুল সারি আপকা मलबरी सिल्क के साथ तसर सिल्क दोनों सिल्क मिक्स करके बनाया गया, इसमें भी कलर वैरायटी आपको मिलेगा। আমাদের সর্বশেষ বলা যেতে পারে প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু সর্বশেষ বলা যেতে পারে না, আমাদের স্টকে এর ছাড়াও আরও অনেক অনেক শাড়ি রয়েছে, সিল্ক আইটেম রয়েছে, লিনেন আইটেম রয়েছে, কটন আইটেম রয়েছে, হ্যান্ডলুম রয়েছে, আপনারা আমাদের সব ভিজিট করুন। এটাকে আমরা সব বলবো না, একটা ইনস্টিটিউশনও বলতে পারি, যেহেতু আমরা নিজস্ব প্রোডাক্ট আমরা প্রোডিউস করি একটা কোম্পানির মতো করে, সুতরাং আপনারা নিজেদের মতো এখানে আসুন, ভিজিট করুন এবং অথেন্টিসিটি টেস্ট করে অবশ্যই নিজেদের চাহিদা মতো শাড়ি কিনে নিয়ে যেতে। ওকে স্যার, থ্যাংক ইউ, নমস্কার। নমস্কার।